আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি আপনাদেরকে দীর্ঘ এক সপ্তাহ আগে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটা হলো যে লাভবাটের পা যদি দুদিকে সরিয়ে যায় বা প্রতিবন্ধী কোয়ালিটি হয়, তো এটাকে আপনি কিভাবে একটি গুণা বা রিংয়ের মাধ্যমে সোজা করবেন, সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি। তো আজকে আমি এই রিংটি খুলবো, দেখবো যে আমার পাখিটা কতটুকু পরিবর্তন হয়েছে আগের থেকে। তো সেই পাখিটাই যে আপনারা দেখতে পাইতেছেন, ওই যে পায়ের রিংটা দেখা যাচ্ছে, এই যে। তো আজকে আমি এটা খুলবো, খোলার পরে দেখবো যে এটা কতটুকু পরিবর্তন হয়েছে। তো আপনি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের কাছে আস্তে এটা দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো সেই বাচ্চাটা, এই যে দেখেন। আবার অনেকে প্রশ্ন করতে পারবেন যে ভাই পিঠের পশম কই? পিঠের পশমগুলো ওর মা খেয়ে ফেলছে। এটা পুরানো একটা রোগ, অভ্যাস ওর মায়ের। কিন্তু বাচ্চা তুলে ঠিক, কিন্তু বাচ্চার পিঠের পশম খাইয়ে ফেলে, এই যে আপনারা দেখতে পাইতেছেন, এই যে। তো আজকে আমি এটা খুলবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এটা কতটুকু পরিবর্তন হয়েছে। তো আমি এখন সম্পূর্ণ রিংটা খুলে ফেলছি, দেখি মোটামুটি কতটুকু পরিবর্তন হয়েছে। তো মোটামুটি একটু এই আস্তে আস্তে, হ্যাঁ, হাঁটতে পারে মোটামুটি। এই যে এখন লাইনে আসছে। তারপরে দেখুন, এখন তো মোটামুটি দেখা যায় অধিকাংশ পরিবর্তন হয়ে গেছে। তবে কিন্তু আর একটু কয়েকদিন পরে খুললে মনে হয় ভালো হইতো, পাউডার সরাইয়া যাইতো না। এখনো মোটামুটি কিন্তু সরাইয়া যায়। এই যে, এই যে একটু সরাইয়া যায় এমন একটা ভাব, এই যে দেখুন, এই যে একটু সরাইয়া যায় এমন একটা ভাব দেখা যাচ্ছে এখনো। তো সম্ভবত মনে হয় আরো কয়েকদিন পরে খুললে মনে হয় জিনিসটা খুব একটা ভালো হতো। তো যাক, আমি এখন খুলে ফেলছি, সামনের দিকে দেখি কি অবস্থা হয়। যদি অবস্থা আরো খারাপ দেখি তাহলে আবার দিয়ে মোটামুটি কয়েকদিন রাখলে হবে। একদিন রাখলেই বোঝা যাবে যে এটা সমস্যাটা কতটুকু পর্যন্ত আছে। তো আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি, আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ভিডিওটা আমি করলাম। মোটামুটি দেখা যাচ্ছে এখন উড়াউড়িও করতে পারবো, এবং কি ভালোভাবে তো মোটামুটি বসতেও পারে। এখন পারাপারি করার চেষ্টা করতেছে, মানে একটু ভয় পাইতেছে। আমি একটু হাতে নিয়ে দেখি কি করতে চায়। তো পাউডার একটু সমস্যা বোঝা যায়। তো কিন্তু দোনোটা পাও কিন্তু ধরতে পারে ভালো করে, এই যে আপনারা দেখেন, দোনোটা পাও দিয়ে কিন্তু ধরতে পারে। তারপরে এই পাউডার কিন্তু একটু পরের সময় একটু সরায় যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। যে এই বাম সাইডের পাওয়াটা, এই যে এমনি কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে, এই যে বসছে কি সুন্দর। এই যে দেখেন, এটাও ধরছে, এটাও ধরছে, দেখুন দুইটা দিয়ে ধরছে। তো মোটামুটি, তো আশা করি সম্ভবত মনে হয় এটা বড় হইলে এই সমস্যাটা থাকবে না। এই যে যেমন দেখা যায় এখন যেটুকু সমস্যা বোঝা যায় মনে হয়, কিন্তু এটা পরবর্তীতে আশা করি থাকবে না। তারপরে যদি অবস্থার অবনতি হয় তো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এটা কিন্তু এর থেকে আগে আরো বেশি ছিল, এই যে এর থেকে কিন্তু আগে আরো অনেক বেশি ছিল। তো এই রিংটা দেওয়ার মাধ্যমে একটু কিছুটা কমে আসছে। এই যে দেখেন, এখনো কিন্তু পাউডার সরায় যায়। এই রিংটা দেওয়ার মাধ্যমে অল্প কতটুকু লাইনে আসছে। তারপরে দেখা যাক পুরোপুরি কি হয়। আমার মনে হয় আর কয়েকদিন পরে খুললে মনে হয়
জিনিসটা ভালো হতো। আর যদি আপনাদের কোনো সব বুদ্ধি বা জ্ঞান থেকে থাকে, বা আপনাদের কাছে যদি আমার চেয়ে ভালো কিছু আইডিয়া থাকে, তাহলে আপনারা সেই আইডিয়াটা আমাকে জানাতে পারেন, আমি পরবর্তীতে ব্যবস্থা নিব। তো আমার কাছে এতটুকু মেডিসিন ছাড়া বেশ আইডিয়া ছিল, এই আইডিয়াটি আমি প্রয়োগ করলাম। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।